প্রিয় ভিউয়ার্স, আমি এখন পুরান ঢাকার নারিন্দা রতন ভাইয়ের কাছে চলে এসেছি। রতন ভাই এই হাটের একজন রেগুলার পাখি বিক্রেতা। ওনাকে প্রায় সবগুলো ইউটিউব চ্যানেলেই ওনাকে দেখতে পাবেন। তো ভাই, আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে, একটু আসেন দেখান। এখানে আমাদের যে কালেকশনগুলি দেখতেছেন ফার্মের থেকে কিছু কিছু নিয়ে আসছে এখানে, যেমন এখানে রিংনেক লুটিনো রিংনেক প্যারট। হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট রেড আই, নিউ অ্যাডাল্ট হয়েছে আর কি, বয়স 1.5 বছর। নিউ অ্যাডাল। হ্যাঁ, এরকম পেয়ার আরও কয়েকটা পেয়ার ফার্মে আছে আমাদের, কেউ চাইলে ফার্মে নিতে পারবেন। এটা জোড়া পড়বে 38,000 টাকা। জোড়া পড়বে 38,000 টাকা। একটার গলায় তো রিং এসে রিং আসতেছে, যে লাল রঙের রিং দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মেল, ওটা female। একটাতে রিং চলে এসেছে। মেল ফিমেল কনফার্ম আছে। সবল পাখি, ফার্ম থেকে দেখে নিতে পারবেন। ফার্ম থেকে নিতে পারবেন। আচ্ছা, এর নিচে যে জাভাগুলো দেখতে পাচ্ছি, জাপান, জাভানা জেপি, জাপানিজ, হলুদ জাপানিজ। জাপানিজ কেস্টেড। এগুলা ফার্ম কোথায় কোথায় ফার্ম কোথায়? জি, পুরান ঢাকা নারিন্দা। এখানে যে হলুদ জাপানিজ, এগুলা 6,000 করে জোড়া পড়বে। 6,000 টাকা করে জোড়া। এর নিচে যে লাভবার্ড নিচে আছে লাভবার্ড, 3টা পেয়ার আছে সিরিয়ালে দেখেন। এটাও ভায়োলেট ফিশার, এটা হচ্ছে ভায়োলেট পাইট, ভায়োলেট আর পাই, নিচেও একটা আছে ভায়োলেট ফিশার। এই 3টা সেম প্রাইস, 6,000 করে জোড়া। 6,000 টাকা করে জোড়া ফিক্স আর প্রাইস। এখানে আছে পাইনাপেল কোন ব্রিডিং পেয়ার, পেইস 10 করে জোড়া পড়ে, 10,000 টাকা জোড়া। 10,000 টাকা। এখানে আছে আপনার ব্লু এবং কোবাল্ট, দুইটা মিক্স পেয়ার, এটা 5,000 জোড়া পড়বে। 5,000 টাকা। নিচের লাম্বারটা এটাও 5,000 টাকা জোড়া পড়বে। আর গ্রে ককাটেল আছে পেয়ার, গ্রে ককাটেল 6,000 টাকা, অ্যাডাল্ট পেয়ার, ফুল অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, এই নিচে যে দেখতে পাচ্ছি যে এটা র্যাম, কি বলে র্যাম, এটা ফিক্স 9,000 টাকা ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার ফিক্স 9,000 টাকা। 9,000 টাকা। আচ্ছা, এখানে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছি, এটা অস্ট্রেলিয়ান হোয়াইট গুগু, সাদা গুগু, সাদা এটার দাম গুগু। পড়বে 1,000 টাকা জোড়া ফিক্স। দাম পড়বে 1,000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে যে জাভাগুলো দেখতে পাচ্ছি, ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা দুইটা পেয়ার আছে, যেটা নেন 2,000 করে জোড়া পড়বে। ব্ল্যাক জাভা 2 জোড়া রয়েছে, যেটাই নেন 2,000 টাকা জোড়া পড়বে। আর এখানে যে একটা এটা হলো বেঙ্গলি কেস্টেড, দুইটা আছে, একটা জোড়া 1,200 টাকা জোড়া। আর কাঠফোর্ড আছে একটা মেল, মেলটা পড়বে 1,000 টাকা জোড়া। আর এখানে সিলভার জাবা আছে 3,000 টাকা জোড়া। 3,000 টাকা জোড়া। এখানে জেপি আছে সেমি অ্যাডাল, এগুলো 3,000 টাকা জোড়া পড়বে। 3,000 টাকা জোড়া। এর নিচেও আছে দুইটা পেয়ার, 3,000 টাকা জোড়া। 3,000 টাকা জোড়া। উপরে যে এগুলো 1,500 করে পিস করে জেপি, বেবি 2 থেকে 3 মাস বয়স। 2 থেকে 3 মাস বয়স, 1,500 টাকা জোড়া। পিস 1,500 টাকা পার পিস। আর এখানে যে বেবিগুলো দেখতে পাচ্ছি, এখানে কিছু বেবি আছে, যেমন এই আপনার ফুল টেম এবং নিজে খাওয়া শিখে গেছে, এটা বলে গ্রিন চিক কোনোর। গ্রিন চিক কোনো, এটা রেড ফ্যাক্টর, পুরোটা বুক ঠোঁটের নিচ থেকে লাইট লেস মতো লাল। এটা 8,000 টাকা পড়বে, একই নিজে নিজে খাওয়া শিখে, ফুল টেম। ফুল টেম 8,000 টাকা। আর পাইনাপেলটা আছে এখানে, এটাও সেলফ ফিট, এটা পড়বে ফিট 6,000 টাকা। 6,000 টাকা। আর রেনবো লরি আছে, রেনবো লরি, রেনবো লরি আছে, রেনবো লরির এক পিস পড়বে দাম 11,000 টাকা। 11,000 টাকা। এক তাছাড়া ওই যে ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেলগুলো ককটেল যেমন লুটিনো আছে, এখানে লুটিনোটা 2,500 টাকা। 2,500 টাকা। পালটা পড়বে ফিক্স 2,300 টাকা, গ্রে পড়বে 1,800 টাকা। 1,800 টাকা। আচ্ছা ভাইয়া, যদি কেউ আপনার ফার্মে গিয়ে পাখি কালেকশন করতে চায় তাহলে নিতে পারবে না? হ্যাঁ, নিতে পারবে, ফার্মের থেকে দেখে নিতে পারবে। আমার ফার্মের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দা। পুরান ঢাকা নারিন্দা। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 0183 0183 9790 9790 161। 161। আর আমার ফেসবুক এবং পেজ আছে, পেজের নাম হচ্ছে প্যারট বার্ডস এভিয়ারি। প্যারট বার্ডস এভিয়ারি। হ্যাঁ। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালাম।